হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা যশোর রাজারহাট বিকে সিটিতে একটু ঘুরতে চলে আসলাম। জায়গাটা অনেক সুন্দর, না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। আপনারা চলে আসেন যশোর রাজারহাট বিকে সিটি। জায়গাটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ। আপনারা একবার আসলে বারবার আসতে মন চাইবে। দেখেন আপনারা, মানে এখানে যে এত কিছুর আইটেম আছে যা আপনারা কল্পনাও করতে পারবেন না। আমি শুধু সামনের গেটের, মানে সামনের বাইরেরটা আপনাকে আগে দেখানোর চেষ্টা করতেছি, পরে আপনাদের ভিতরে দেখাবো ভিতরে কেমন। সামনে দেখতে পাচ্ছেন নূরজাহান হোটেল। এখানে অনেক রকম খাবার পাওয়া যায়। আমরা এখন ভিতরের পরিবেশটা আপনারা দেখাবো। দেখেন ভিতরের পরিবেশটা অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর। এই যে এই ছেলেটা আর পোস্ট পাস দিচ্ছে ছবি তোলার জন্য। দেখি পিছনে দেখি আর একজন, বাহ ভালোই লাগে ছবি তুলতে। সরতেছে না, ভিডিও করতে সরতেছে না। এই সামনে ক্যামেরাম্যানের অভাব নেই এখানে, আর সেলিব্রিটির অভাব নেই। যেখানে সেখানে ফটোশ্যুট। এখানে ভিআইপি জায়গা দেখতেছি। ও এখানে তো আজকে অনুষ্ঠান আছে, বিয়ের একটা অনুষ্ঠান। এখানে পরে শুনছি যে এখানে নাকি বিয়ের অনুষ্ঠান হবে, যার কারণে এত সুন্দর করে সাজানো গুজানো ওই জায়গাটা। আর এমনি এই জায়গাটা অনেক সুন্দর। জায়গাটা সবসময় এরকম সাজানো থাকে। আপনারা চাইলেই আসবেন যশোর রাজারহাট বিকে সিটি। এটা একদম মোড়েই অবস্থিত, রাস্তার সাইডে। মানে আপনি যার কাছে জিজ্ঞেস করবেন সেই বলে দেবে যে, মানে যে কোনো গাড়িওয়ালার কাছে জিজ্ঞেস করলে আপনাকে নিয়ে যাবে। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, আমার দেখে খুব ভালো লাগছে। আর এখানে অনেক মানুষ আছে, মনে করেন এখানে অনেক মানুষ আসছে। তারপরে এই যে এখানে চেলাবেলা দেখেন ফটোশ্যুট করতেছে। ফটোশ্যুট মানে ইয়ারটা এমন গেট আপ নিয়েছে যা মনে হচ্ছে জমিদার, কেউ লাট সাহেব। আর ফটোশ্যুট যে করতেছে ক্যামেরাম্যান, তো অল টাইম ক্যামেরাম্যান নিয়ে থাকে। আর এই যে বড় ভাই আবার লাইভ করতে দেখতেছে। হ্যাঁ, এই যে এখানে আমরা একটু আড্ডা দিলাম, বুঝতে পারছেন, এখানে একটু আড্ডা দিচ্ছি সবাই মিলে। আর এখানে আমাদের ভিডিওটা শেষ হয়ে যায়।